জীবনের প্রতিটি ক্ষেত্রে আসলে মানুষের চাওয়া পাওয়ার শেষ নেই। মানুষ জীবনের তাগিদে কী না করে, সব কিছু জীবনের তরেই মানুষ করে। জীবন বাঁচানোর জন্য জীবনের তাগিদে সারাটা জীবন পরিশ্রমের মাধ্যমেই জীবন উৎসর্গ করে। তারপরেও মানুষের চাহিদার শেষ হয় না। আসলে চাহিদা এমন জিনিস, পুরো জীবন শেষ হয়ে গেলেও একজন মানুষের চাহিদার কমতি থাকে না, শেষ হয় না। এই নিয়ে মানুষ জীবন চালায়। ভালোবাসার তরে মানুষ কী না করে, জীবনের তরে হারিয়ে যায় একদিন সফলতার টানে। তার